আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জের কলাতিয়া বাজারের পিছনে রনি অ্যাগ্রো ফার্মে। ওনারা এখানে খুব সুন্দরভাবে সমন্বিতভাবে একটি খামার গড়ে তুলেছেন। এখানে অনেকগুলো ছাগল রয়েছে, তার পাশাপাশি বেশ কিছু কবুতর রয়েছে। এখানে রনি ভাই আছেন, তার কাছ থেকে আজকে আমরা এই ছাগল লালন পালন সম্পর্কে বিস্তারিত জানবো এবং তারই সাথে জানবো যে এই যে সমন্বিতভাবে একটি খামার গড়ে তুলেছে, এখানে ওরা কেমন লাভবান হচ্ছে এই সম্পর্কেই আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন। রনি ভাই আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? হ্যাঁ। রনি ভাই, খুব পরিকল্পিতভাবে দেখে মনে হচ্ছে আপনারা একটি সমন্বিত খামার গড়ে তুলেছেন। এগ্রিকালচারের সাথে কীভাবে যুক্ত হওয়া? এটা আসলে মূলত আমার ছোট থেকে পশু পাখির প্রতি একটা দুর্বলতা কাজ করে। তো এই হিসাবে আমি ওই ছোট থেকেই এগুলো করব বলে আমার একটা ইচ্ছা। তো ওর থেকে শুরু করে জায়গাটা নেওয়ার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে কী করা যায়। প্রথমে কবুতর নিয়ে শুরু করলাম, তারপরে এখন এই ছাগল নিয়ে আমি মুভমেন্ট করতেছি। আমার এখানে আপনার মোটামুটি সমন্বিত খামারই বলা যায়। এখানে আপনার পাখি আছে, কবুতর আছে, কিছু শখের বসে হাঁস আছে, আপনার ওইখানে কুকুরও আছে, মোটামুটি শখের বসে রাখা। এই ছোটোখাটো করে করা আর কি আমার। আচ্ছা, ছাগল কতগুলো আছে এখানে? ছাগল এখানে আমার 33-34টার মতো ছাগল আছে, বাচ্চা সহ টোটালটা 34টার মতো। এগুলো সংগ্রহটা করেন কিভাবে? এটা আমার আপনার ওই বিভিন্ন ফার্ম থেকে ঘুরে ঘুরে দেখে, ওই যেহেতু ফার্মে ভ্যাকসিনেশন করা থাকে, বাজার থেকে কেনা একটা রিস্ক, ওই হিসাবে আপনার ফার্ম থেকে কিনে নিয়ে এসে আমি কালেক্ট করি আর কি। আচ্ছা, মানে বিভিন্ন ফার্ম থেকে নিয়ে আসেন? বিভিন্ন ফার্ম থেকে নিয়ে আসি। কি কি জাতের ছাগল রয়েছে এখানে? জাত আছে যেমন এই যে এটা আছে, এটা এই যে 100 তোতা, এটা তোতা, এটার বাচ্চা। এটা এগুলো কি বাচ্চা সহ কালেক্ট করছেন? হ্যাঁ, বাচ্চা সহ এটা। আর এই যে এখানে আছে আরেকটা, এটাও তোতা, এটা পাঠা। আচ্ছা, মানে সবই বাইরে থেকে রনি ভাই আপনারা সংগ্রহ করা? হ্যাঁ, সব বাইরে থেকে আবার সংগ্রহ করা, বিভিন্ন ফার্ম থেকে, বাজার থেকে না, বিভিন্ন ফার্ম থেকে আমার করা। তারপরে যে এখানে আছে, এটা আছে যমুনাপাড়ি, যমুনাপাড়ি এটা করা। এগুলো সব আমার গাব, মানে বাচ্চা দিবে এই অবস্থা। বাইরে থেকে রনি ভাই ছাগল যখন সংগ্রহ করে নিয়ে আসেন আপনারা, এদের আপনার মানটা দেখার অনেক গুরুত্বপূর্ণ বিষয়, মানে ছাগলগুলো সুস্থ আছে কিনা। ওটা আপনার ছাগলের মুভমেন্ট দেখে, ছাগলটা কেমন কি অবস্থা ওটা দেখি আমরা, চোখে পানি আছে কিনা দেখি। তারপর আপনার খুরার মধ্যে যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমরা ধরে দেখি যে ব্যথা পাচ্ছে কিনা, তখন মুভমেন্ট করবে, লড়াচড়া করবে। আচ্ছা, তো এই হিসাবে আমরা কালেক্ট করে দেখে তারপর আমরা নিয়ে আসি। বাকিটা চোখের দেখা আর কি। তারপর তো আনার পরে আমরা বিভিন্ন ট্রিটমেন্ট দিই যদি কোনো রকম কোনো সমস্যা হয়। আচ্ছা, তারপর ওইভাবে আমরা পরিচালনা করি আর কি। মানে একটা ফার্ম থেকে যখন আপনারা ছাগলটা নিয়ে আসলেন, কতদিন আপনারা কোয়ারেন্টাইনে রাখেন? বা এটা মিনিমাম আমরা 15 দিনে আলাদা রাখি। যদি পিপিআর ভ্যাকসিন দেওয়া না থাকে তাহলে পিপিআর ভ্যাকসিন করার পর 15 দিন আমরা কোয়ারেন্টাইনে রাখি। 15 দিন পরে আমি আদার্স ছাগলের সাথে ছেড়ে দিই। যেমন এই যে এটা আছে, দিন যে আপনারা আলাদাভাবে রাখেন, তখন আপনাদের কাজটা কি? মানে ছাগলকে কোন ধরনের আপনার ট্রিটমেন্টগুলো করে থাকেন? ওখানে আমরা ওই পিপিআর ভ্যাকসিনটা দিই। আচ্ছা, পিপিআর ভ্যাকসিনটা দেই। ওটা দেওয়ার পরে আপনার 15 দিন ওখানে রাখবো। রাখার পরে খাবার তো নর্মালি যে খাবার খায় ওই খাবারই খাবে। ওই 15 দিন রাখার পরে আমরা ওটা বের করে নিয়ে এদের সাথে ছেড়ে দিই। আচ্ছা, এটা কি জাতের ভাই? এটা পাকনাই জাত, এটা খাসি। এটা হলো পাকনাই জাত, এটা খাসি। আর এটা হলো হরিয়ানা। আমার এখানে ম্যাক্সিমাম বেশি হলো পাঠি। আচ্ছা, যেহেতু আমার ব্রিডিং ফার্ম, আমরা নিজেরা ব্রিড করি। এটা হলো হরিয়ানা। এটা কত মাস বয়সে আপনারা এটা সংগ্রহ করছেন? এটা 2 দাঁতের এখন। 2 দাঁতের? 2 দাঁতের, হ্যাঁ। তারপরে যে এখানে আছে, এই যে এটা ক্রস। আচ্ছা, এটা ক্রস জাতের। এই যে এটাও পাঠি, ম্যাক্সিমাম পাঠি। এটাও ক্রস, এটা তোতার সাথে ক্রস হরিয়ানার, এটা ক্রস। আর এই যে এখানে আছে, এটা হলো পাঠা আমার, এটা নিজস্ব পাঠা। আচ্ছা, এরকম কি কোনোটা আছে রনি ভাই যে আপনারা ছাগল নিয়ে আসলেন, আনার পরেই আপনার এখানে বাচ্চা দিচ্ছে এরকম? হ্যাঁ, বাচ্চা দিচ্ছে। যে আপনার ওই প্রথমে যেটা, ওটা ওই তোতাপুরি যেটা, ওই যে আমি দেখালাম ফার্স্টে যেটা দেখালাম, ওইটি 2টা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এইখানে কি কি জাতের আছে? এই যে এটার বাচ্চা, এই যে এটা ক্রস, এটা শিরের সাথে ক্রস। আচ্ছা, ক্রস বিট এটা, মানে এটার বাচ্চা এটা? হ্যাঁ, 2টা বাচ্চা। এটা একটা বাচ্চা ওখানে আছে হয়তো বা। আচ্ছা, আর এটা হলো আমার পাঠা, 100 পাঠা শিরোই। এই যে 100 পাঠা শিরোই, এটা দিয়ে অনেকগুলো ক্রস করানো আছে। আচ্ছা, মানে এখানে কি তার মানে আপনার রনি ভাই ক্রসের সংখ্যাটা বেশি?
ক্রস আছে আপনার 100 আছে, যেমন এটা 100, এই যে এটা 100, আচ্ছা এটা 100 শিরোহী, এই যে এটার বাচ্চা আছে এখানে আমার এখানে করা, ওই যে বসে আছে, এই যে এটার বাচ্চা, এটা আমি দেখাচ্ছি, আসেন, এই যে এটা হলো ওটার বাচ্চা, এটা হ্যাঁ ওটার বাচ্চা, এটা আমার এখানে বাচ্চা দিছে, এটা মেবি 2 মাস 3 মাস হবে আর কি, বয়স 3 মাস হবে, হ্যাঁ। আর এটা এই যে পাঠা, আবার শিরোহী পাঠা, এটা এখনো দাঁত পড়ে নাই, আচ্ছা এখনো দাঁত হয় না, এটা 10 মাস চলতেছে, এটা অনেক বড় হবে। কত পর্যন্ত বড় হবে, মানে কত কেজি পর্যন্ত হয় আপনারা? এটা আমরা শুনেছি বিভিন্ন ফার্মাররা বা বিভিন্ন ফার্ম থেকে, আমারও একটু জানা আছে, মোটামুটি ওই আপনার 90 কেজি 100 কেজির মতো হবে, জাস্ট লাগে যে এরকম হবে। এই যে এটা আছে আমার হরিয়ানা, অরিজিনাল 100 হরিয়ানা, এটার উচ্চতা আপনার 40-42 ইঞ্চি হবে। এটা বয়স কত দিন হবে ভাই? এটা আপনার 4 দাঁতের, এটা আরো বড় হবে, এটা 4 দাঁতের, এটা পর্যন্ত হয়? এটা 40-42 উপরে হয় না, আমি জানি 42 পর্যন্ত হয়, এখন এর বেশি হবে কিনা আমি ঠিক বলতে পারতেছি না। আচ্ছা, এগুলো বিক্রি করেন কিভাবে ভাই? বিক্রি করি আমরা, ওই বিভিন্ন ফার্মাররা আমার কাছে আসে, খোঁজ খবর নেওয়ার পরে ওদের কাছে আমি বিক্রি করে দিই, ওনারা আসে, দেখে নিয়ে যায়। আপনার ফার্মেই তারা আসে? ফার্মে আসে, বিভিন্ন ইনফরমেশনে আসে যে ওখানে বিক্রি করবে, রনি গড ফার্মে বিক্রি করবে, ওই হিসাবে ওনারা আসে, ওনাদের সাথে আমি কথাবার্তা বলে তারপরে বিক্রি করি। আচ্ছা, ছাগল তো একসাথে লালন পালন করছেন, বাইরে থেকে সংগ্রহ করে নিয়ে আসেন? জি জি জি। 15 দিনের কোয়ারেন্টাইনে রাখছেন, তারপরে তো মাঝে মধ্যে ছাগল বিভিন্ন রোগে আক্রান্ত হয়। রোগে হলে আপনার ম্যাক্সিমাম আপনার ছাগলের রোগটা হলো ঠান্ডাতে একটু সমস্যা হয়, এছাড়া ওরকম কোনো সমস্যা দেখতেছি না। তখন আপনার কোন ধরনের ট্রিটমেন্টগুলো করে থাকেন? ঠান্ডা হলে আমার এখানে আমরা নিজেরাও করি, ঠান্ডার ওষুধ দিই, ভ্যাকসিন দিই, আর যেহেতু প্রিপেয়ার করা আছে একটু ভয়টা কম, তো ওই হিসাবে আমার এখানে অলরেডি উপজেলা ডাক্তার আছে। আচ্ছা, ওই কারিম ভাইয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ আছে, উনি আসে, ওনাকে বললে আসার পরে উনি দেখে ট্রিটমেন্টটা দেয়। আমার এখানে আপনার উন্নত জাতের ছোট থেকে বাচ্চা থেকে শুরু করে বড়গুলো 30-35টার মতো উন্নত জাতের ছাগল রয়েছে বর্তমানে এখানে। হ্যাঁ। আচ্ছা, এই যে ছাগল লালন পালন করছেন রনি ভাই, ছাগলের বাসস্থান যেরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, এদের খাদ্যটাও কিন্তু সমান গুরুত্ব অবশ্যই দেখে থাকেন। আপনি আপনার এই ছাগলগুলোকে আসলে কোন ধরনের খাবারগুলো দিচ্ছেন? আমি দিচ্ছি যে এখানে আসেন, এই যে এখানে আমার নিজস্ব জমি নেওয়া, ওখান থেকে আমরা এই ভুট্টার যে ঘাসগুলো এগুলো ছোট ছোট করে কেটে দিচ্ছি। আচ্ছা, আর একবেলা ঘাস দিই, আর 2 বেলা আপনার শুকনো খাবার দিচ্ছি আমরা। শুকনো খাবার আপনার ওই গমের ভুসি আর ছোলার ভুসি, এই দুটো মিক্স করে পানি দিয়ে আমরা এটা খাওয়াচ্ছি 2 বেলা। এই যে ঘাস যেটা দিচ্ছেন আর কি, এটা প্রতিদিন দুপুরবেলা দিচ্ছেন? প্রতিদিন দুপুরবেলা 1 বেলা দিই, আর 2 বেলা আপনার শুকনোটা খাওয়াচ্ছি। ঘাসটাকে আপনার নিজস্ব জমিতে করা, আমার এই ঘাসগুলো আমার নিজস্ব জমিতে করা, ওই হিসাবে আমি ওইভাবেই প্রসেসিং করতেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় রনি ভাই, কারণ ছাগল এখন অনেকেই লালন পালন করতে চাচ্ছে, অনেক নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে, কিন্তু ছাগল লালন পালন করতে গেলে আপনাকে যেমন বাসস্থানটা ঠিক রাখতে হবে, তেমন কিন্তু আপনার নিজস্ব জমি থাকতে হবে বা জমি লিজ নিতে হবে। অবশ্যই, আপনি এদের খাবার যদি সবসময় কিনে খাওয়ান তাহলে কিন্তু আপনার পোষাবে না। হ্যাঁ, না, আপনার এই ফার্ম করতে গেলে, ছাগলের ফার্ম করতে গেলে আমি যতটুকু বুঝি আর কি, 100% আপনার এই ঘাসের জমি রাখতে হবে, ঘাসের জমি না রাখলে আপনি ছাগল শুকনা খাবার দিয়ে ছাগল পেলে মানে প্রফিটেবল হবে না। সেটাই, কারণ এই ভুলটাই অনেকে করে থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রনি ভাই, আপনার ছাগল আপনারা সম্মানিতভাবে লালন পালন করছেন এবং কবুতরও কিছু আছে এখানে। কবুতর টোটাল কত জোড়া আছে এখানে? কবুতর এখানে আমার 160 থেকে 70 পিসের মতো, তো আমি ওগুলা টোটালটা বিক্রি করে দিব, কারণ ছাগলের সাথে থাকার কারণে আমি ওখানে খুব একটা সময় দিতে পারতেছি না, সেই জন্য আমি ওই টোটাল সেটআপটা আমি বিক্রি করে দেবো কবুতরটা। আচ্ছা, সবকিছু মিলে এখানে আমার কবুতর আছে, বা বাজরিকা পাখি আছে, কিছু শখের বসে হাঁস আছে, তারপর কিছু মুরগি আছে, খরগোশ আছে, মানে মোটামুটি সমন্বিত শখের বসে যা সবগুলো মিলে আছে। আচ্ছা, এই এগ্রিকালচারের সাথে যুক্ত হয়েছেন কতদিন যাবত? এটা আপনার বছরখানেক যাবত লালন পালন করছেন, এখানে আপনার আয় কেমন হচ্ছে? মোটামুটি যেহেতু আমার সমন্বিত খামার, সবকিছু মিলে টুকটাক চলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ না, ভালোই হচ্ছে। আচ্ছা, নতুন অনেক উদ্যোক্তা আছে রনি ভাই যারা এইভাবে এগ্রিকালচারের সাথে যুক্ত হচ্ছে, স্পেশালি অনেক শিক্ষিত তরুণ উদ্যোক্তা আছেন, তারা যুক্ত হচ্ছে, তাদের জন্য আপনার কোনো পরামর্শ থাকবে কিনা? কারণ আপনি তো সম্মানিতভাবে এই ছাগল লালন পালন করছেন।
নতুন উদ্যোক্তাদের জন্য বলবো আমি যে আপনারা যদি এই লাইনটা করতে চান, মোটামুটি এটা প্রফিটেবল বিজনেস, এটা খারাপ না। কিন্তু ফার্স্টে আপনার ছাগল করতে গেলে আপনার ঘাসের জমি ঠিক করতে হবে, এটা না হলে আপনার সমস্যা হবে। কারণ শুকনো খাবার খাওয়ানোর পরে আপনি ছাগলের মধ্যে প্রফিটেবল ওরকম আসবে না। তো আমি বলবো যারা নতুন উদ্যোক্তা ওনারা 100% আপনি ঘাসের জমি রেডি করে তারপরে আপনার এই ব্যবসা নামার জন্য। আচ্ছা ঠিক আছে রনি ভাই, ভালো থাকবেন। Okay. অনেক সুন্দর খামার আপনার দেখলাম, সমন্বিতভাবে খামার গড়ে তুলেছেন, অনেক কিছু শখ করে লালন পালন করছেন, বাণিজ্যিকভাবে লালন পালন করছেন। যে ইচ্ছে বা স্বপ্ন নিয়ে এগ্রিকালচারের সাথে যুক্ত হয়েছেন সেটা যেন আপনার পূরণ হয়। ভালো থাকবেন। ওকে, থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।